এমপ্লয়মেন্ট নিউজ রিলেটেড নতুন একটি ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন। স্কিল ইন্ডিয়ার মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন আপনি। সমস্ত ডিটেলস আজকে শেয়ার করে নেবো আপনাদের সাথে। আশা রাখবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামী দিনের সমস্ত আপডেট সবার আগে দেখার জন্য। ভারত সরকারের স্কিল ইন্ডিয়া স্কিমের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধু বিনামূল্যে প্রশিক্ষণই নয়, প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে। আর সেই প্রশিক্ষণ যদি ভারতের রেলের তরফ থেকে দেওয়া হয়, তাহলে এই প্রশিক্ষণের থেকে ভালো কিছু হতে পারে না। ভারতীয় রেল বিশ্বের সর্ববৃহৎ রেল পরিষেবা। ভারতের পরিবহন ক্ষেত্রে রেলের একটি অভূতপূর্ব অবদান রয়েছে। বৃহৎ একটি ক্ষেত্র হওয়ার কারণে এখানে কর্মসংস্থানের সুযোগ থাকে প্রায়শই। তাই এই ধরনের প্রশিক্ষণ যদি আপনি সম্পূর্ণ করেন, তাহলে ভারতীয় রেলে চাকরিতে আপনি অগ্রাধিকার পাবেন। ভারতের যে কোনো নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এই পদগুলিতে চাকরির জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, মাসিক ভাতা, আবেদন পদ্ধতি সহ সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করে নেব। প্রশিক্ষণের নাম অ্যাপ্রেন্টিসশিপ। মোট শূন্যপদ 3624টি, যেখানে জেনারেলদের জন্য রয়েছে 1487টি, এসসি 532, এসটি 266 এবং ওবিসি 981টি, এছাড়া ইডাব্লিউএস 358টি। যেসব ট্রেডে এই প্রশিক্ষণ দেওয়া হবে সেগুলি হলো ফিটার, ওয়েল্ডার, কার্পেন্টার, পেন্টার, টার্নার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্টেনোগ্রাফার ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস করে থাকতে হবে। অর্থাৎ আবেদনকারী যে ট্রেডে প্রশিক্ষণের জন্য আবেদন করবেন, ঠিক সেই ট্রেডের উপরই আইটিআই কোর্স পাস করা থাকতে হবে। এই প্রশিক্ষণে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স হতে হবে 15 বছর থেকে 24 বছরের মধ্যে। বয়স হিসাব করবেন 26শে জুলাই 2023 তারিখের নিরিখে। অর্থাৎ আবেদনকারীর জন্ম তারিখ হতে হবে 26শে জুলাই 1999 থেকে 26শে জুলাই 2008-এর মধ্যে। সংরক্ষিত শ্রেণীভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি তারা বয়সের ছাড় পেয়ে যাবেন। প্রশিক্ষণের সময়সীমা থাকছে 1 বছর। স্টাইপেন্ড হচ্ছে প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসের নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাবেন। অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগের নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড দেওয়া হবে। পাশাপাশি প্রশিক্ষণ শেষে কেন্দ্রীয় সরকার ও ভারতীয় রেল অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হবে, যা ভবিষ্যতে রেলওয়েতে চাকরির ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি হিসেবে কি রয়েছে চলুন একটু দেখে নেব। প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার জন্য আপনাকে www.apprenticeshippindia.org এই ওয়েবসাইট পোর্টালে আপনাকে ভিজিট করতে হবে। এখানে নিজেদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থীরা যাদের আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিক পরিচয়পত্র ইত্যাদি প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে আবেদন শুরু হবে আগামী 7ই জুন 2023 তারিখ থেকে। আবেদন চলবে 26শে জুলাই 2023 তারিখ পর্যন্ত। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি apprenticeshipindia.gov.in যে পোর্টাল থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে সরাসরি এর হোম পেজে চলে আসতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও বেশি বেশি করে শেয়ার করুন নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আর আগামী দিন সমস্ত আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, অবশ্যই সকলকে ভালো রাখবেন। টিল দেন টেক কেয়ার এন্ড গুড বাই।